আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে আমরা ক্যালিপার একটা নিয়েছি স্কুটির। এটা হচ্ছে আপনি ব্রেক করছেন, যে এগুরেট ব্রেক হয় না বা চাকা স্লিপ করে, চাকা জ্যাম হয়ে যায়, এগুলি বিষয় নিয়ে এটা আমরা আজকে দেখলাম যে বিষয়টা সেটা হচ্ছে এটা নষ্ট হয়ে গেছে। ভেতরের যেটা পকেট আছে পিস্টন ওটা জ্যাম হয়ে গেছে, যার কারণে এটা আমরা অনেকবার বাড়ি দিয়েছি। বাড়ি দেওয়ার পরেও কি ফ্রি হয়, এরপর আবার জাম ধরে। আমরা এটা চেস করে দেবো, চলুন দেখা যাক। এটা হচ্ছে ক্যালিপার আর এটা হচ্ছে নতুন ক্যালিপার। আমরা যেটা এতক্ষণ লাগাইলাম এটা হচ্ছে নতুনটা। এখন আমরা এখানে ব্রেক অয়েল দিছি, যেটা কিনা ব্রেক অয়েল বলা হয়। এটার ভেতরে ব্রেক অয়েল থাকে। তো আমরা এখানে পকেটে যেটা আছে মাস্টার সিলিন্ডার, ওটাতে আমরা ব্রেক অয়েল দিয়েছি। এগুলো ব্রেক অয়েল। তো এদিকে আমরা হাওয়া ছাড়বো। এখানে যদি আপনার পাইপের মধ্যে হাওয়া থাকে সেক্ষেত্রে প্রবলেম করবে। তো আমরা এগুলো হাওয়াগুলা এগুরেটলি বাইর করে ফেলবো। এই হাওয়া ছাড়ার কারণ আপনার ভেতরে যদি হাওয়া থাকে হাওয়াটা বাইর হয়ে যাবে, যার কারণে আমরা এটা যেহেতু আমরা খোলা ছিল, এটা আয়ের আগে খোলা ছিল, যার কারণে আমরা পাইপের হাওয়াটা আগে নিয়ে ফেলতেছি। এরপর ক্যালিপার যেটা আছে ক্যালিপারের হাওয়াটা আমরা এদিক দিয়ে বাইর করবো। এই যে একটা টুপ দেখা যাচ্ছে, এই টুপটা খুলে আমরা এটা লুজ করব। লুজ করে এটা দিয়ে হাওয়া বের করবো। এগুরেট হাওয়াটা বের করলে আপনার এগুরেট ব্রেকটা হবে। আগে যেটা চাকা জ্যাম ধরতো বা গাড়ি চালু অবস্থার মধ্যে চাকা জ্যাম হয়ে যেত, ওটা আর হবে না এটা দেওয়ার কারণে। আমরা র্যাসেটে লাগাইছি, লাগানোর পর এটা আমরা লুজ করব। হাওয়া ছাড়ার জন্য ওদিকে চিপি ধরতে হবে। চিপি ধরো, এখন চিপি ধরা হয়েছে। এখন আমরা এটা লুজ করব। লুজ করলে দেখবেন যে হাওয়া বের হবে। এখনও হাওয়া বাইরে হয় না, যার কারণে তেল বাইরে হচ্ছে না। এটা আমরা ফুল হাওয়াটা বের করে ফেলবো। ইয়া হলে রাবার টাবারি আবার ফুরাইটা দিও, দাগ করে ফেলাবে। স্ক্রু হড় হবো।